হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। রাখিস ফ্যামিলিতে তোমাদের সকলকে আরও একবার ওয়েলকাম জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। তো আমি চলে এসেছি আবার একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে। সেটা হচ্ছে উজ্জ্বল বলে যে ভাই, সে আমাকে রিকোয়েস্ট করেছে যে ড্রাই হেয়ার কম্বিং করে দেখাতে। যদিও ওর রিকোয়েস্ট আমি ফার্স্ট টাইম একবার ড্রাই হেয়ার কম্বিং করে দেখিয়েছিলাম, কিন্তু ওর ওই ভিডিওটা ভালো লাগেনি, তখন আমি ওটা ফুল স্ক্রিন ভিডিও বানিয়েছিলাম। আর ও চেয়েছিল লম্বা স্কিনের ভিডিওটা বানাতে, মানে যেহেতু শর্ট যে স্কিনে হয়, তো সেই স্কিনের ভিডিওটা মানে বানাতে বলেছিল। তো ফার্স্ট টাইম আমি বানাতে পারিনি, ভুল করেছিলাম, তাই জন্য ও আমাকে সেই ভুল সূত্রে দিয়েছে। এখন আমি লম্বা স্কিনেই ভিডিও বানাই, সম্পূর্ণ ওর অ্যাডভাইস মতন। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ মানে এত একটা বড় হেল্প করার জন্য। সো যাই হোক, তোমার রিকোয়েস্টে আমি আবার মানে সেই সেম ভিডিও পার্ট 2 বলে আমি আবার সেই ভিডিওটা তোমার সামনে শেয়ার করছি। যেহেতু ওটা ফুল স্ক্রিন করেছিলাম, তাই তোমার রিকোয়েস্টে আবার আমি লম্বা স্ক্রিন মানে শর্ট ভিডিও যে স্ক্রিনে হয় সেই স্ক্রিনে আমি ভিডিওটা বানানোর চেষ্টা করছি। তো চলো, তোমরা সাথে থাকার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, মানে এছাড়াও আমার আরও যারা কি বলবো, যারা দর্শক আছে তাদের সকলকেই বলছি, আপনাদের প্রত্যেকেরই আমি রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। মানে আমি যতটুকু পারবো ততটুকু রাখার চেষ্টা করব। তবে হ্যাঁ, এমন কোনো রিকোয়েস্ট করবেন না যেটা আমি রাখতে পারবো না। সো যাই হোক, চলো, অনেক বকবক করেছি, মূল ভিডিওতে যাওয়া যাক। চলো, তোমরা সাথে থাকার ভিডিওটি দেখতে থাকো। আমি কিন্তু আজকে একটু ভিডিওটা একটু অন্যরকম করবো, তার কারণ ফার্স্টেই আমি ড্রাই হেয়ার কম্বিং দেখাবো না। আমি আগে চুলটাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেবো, তারপরে আমি চুলটাকে আসলে দেখাবো। তো চলো, তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। যেহেতু আমার চুলটা ভিজা আছে, তাই আমি চুলটা শুকিয়ে নিচ্ছি। আগে চুলটা ভিজিয়েছিলাম। হেয়ার ড্রায়ার দিয়ে আমি ঝট করে চুল শুকাই না, এমার্জেন্সি ছাড়া।
রথটা নিয়ে তুমি ওই ঘরে যাও, রথটা নিয়ে যাও, রথটা ওই ঘরে রেখে দাও, আমি সাজিয়ে দেবো, যাও রথটা সাজিয়ে দেবো, যাও সুন্দর করে রথ সাজিয়ে দেবো, যাও রথটা সাজাতে হবে তো ওখানে রেখে দাও, যাও রথ রথ পাখাটা অফ করে দে, চুলগুলো উড়ে সারা ঘর হচ্ছে, হ্যাঁ অফ করে দিলাম পাখাটা, চালাবি না তোর গরম করছে, ওই ঘরে যাও, ওই ঘরে টেবিল ফ্যান আছে, টেবিল ফ্যানে স্ট্যান্ড ফ্যান আছে, যাও স্ট্যান্ড ফ্যানে হাওয়া বাবা এটা কেন মাথা নানি লাও আবার বললাম না পাখাটা অফ কর, অফ কর পাখাটা, চুল উড়ে যাচ্ছে। আবার জানেন তো নেনে বাবা কবুল করব অত জানেন নেনে মারু কইতি বাকা প্রথমে আমি দুটো সাইড আলাদা করে নিয়ে চুলটা আর কম্বিং করলাম, এবার আমি চুলটা এক জায়গায় করে নিয়ে কম্বিং করছি, মানে এক সাইডে নিয়ে এসে তুই সর না এখান থেকে,
তারপরে হচ্ছে ফ্রন্ট সাইডে হেয়ার কম্বিং করবো। ওকে, দেখলাম। সো গাইজ দেখো, চুলটাকে একটু স্টাইল করে দেখাচ্ছি বিভিন্নভাবে। তা অনেকে আমাকে বলেছিল যে স্মাইল করে যেন আমি চুলটা আঁচড়াই, তো একটু হালকা হালকা স্মাইল দিয়ে আমি একটু জাস্ট চুলটাকে এদিক ওদিক ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। আর হ্যাঁ দেখো, জাস্ট একটু স্টাইল করে করে দেখাচ্ছি, এই আর কি, আর কিছুই না। তোমাদেরকে যেহেতু তোমরা বলেছো যে আমার হয়তো ভিডিওতে গুরুগম্ভীর থাকি, স্মাইল একদমই থাকে না। আমি এমনিও খুবই গুরুগম্ভীর মানুষ। আমি মানে রামগরুরের ছানা, হাসতে আমার মানা, এটুকু আমি মানে বিশ্বাস করি। তাই জন্য আমি হাসতে ভালোবাসি না বলে হয়তো অনেকে আমাকে একজন রিকোয়েস্ট করেছিল যে আমি যেন মানে হাসতে হাসতে ভিডিওটা দিই, তাই জন্য একটু হাসি হাসি করে আজকে ভিডিওটা দিলাম। সো যাই হোক, সো গাইজ আমাদের রিকোয়েস্টে আমি একটু হেয়ার কম্বিং করে রাখলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সো আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ব্যাস এটুকুই চাই, আর সেরকম কিছু যাওয়ার নাই তোমাদের কাছ থেকে। সো যাই হোক গাইজ, ভিডিওটা যেখানেই শেষ করলাম। বাই বাই বন্ধুরা, গুড নাইট।